কি চিনতে পারছেন ফুলটা সামনে? কি এই ফুলের নাম শাপলা। বাংলাদেশের একটি অতি পরিচিত ফুল। তো এটিকে ইংলিশে ওয়াটার লিলিও বলে। তো এই ফুলের সন্ধানেই আমরা নৌকা বিহারে বেরিয়েছি। একদিকে নৌকা বিহার আর একদিকে শালুক সন্ধান। বিষয়টা অসাধারণ। প্রকৃতি যাদের গ্রামের সামনে এরকম একটি বিল উপহার দিয়েছে তাদের কাছে নৌকা বিহার বোধহয় একটি অতি আকর্ষণীয় বিষয়। ছোটোবেলায় কোথাও যদি বিলে নৌকা বাঁধা আছে, বিশেষ করে বর্ষা সময় আর কি, বিল যখন ভরে যায় তখন সামনে একটি খালি নৌকা দেখতে পেলে হয়তো আমরা বন্ধুরা নৌকা নিয়ে বেরিয়ে পড়তাম নৌকা বিহারে। তো বিষয়টা খুবই সুন্দর ছিল। তো সেই মজা নিতে আরও একবার নৌকা বিহারে আমি এবং সাথে আছে আমার বন্ধু সুজন। মিশন হচ্ছে মিশন শাপলা। এখানে 3টে শাপলা দেখা গেছে। 3টে শাপলাকে দেখা যাক তোলা যায় কি। শাপলা 1, मुश्किल वक्त कमांडो 7। कैसे उस जगह पर हम पहुंच सकते हैं, मैं तो जाना चाहता हूं। ठीक है पोजीशन है हाथ नहीं अब डेस्टिनेशन थोड़ा ही वाओ वंडरफुल। नंबर 2 सक्सेसफुल শাপলা 3টে হলো। নেক্সট এদিকে আছে কটা? এদিকে সামনে ওই এই দে আমার আঙুলের কাছে। হ্যাঁ একদম ওই পাতার তলায় আছে, তুই দেখতে পাচ্ছিস না।